গুড মর্নিং ফ্রম প্যাংগং। আজ 28শে জুন। গতকাল আমরা এখানে এক্সটাসি হাট এই হোমস্টেটাতে ছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো অলরেডি লাগেজ আপ করা হয়ে গেছে। এবার আজকে আমরা এখান থেকে হানলের উদ্দেশ্যে রওনা দেব। একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর বেরিয়ে রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে। এই এক্সটাসি হাট কটেজটা মান ভিলেজেতে অবস্থিত। সব কিছু রেডি করে আমরা প্যাংগং লেকের পাশে অবস্থিত মান ভিলেজ থেকে বেরিয়ে পড়লাম হানলের উদ্দেশ্যে। মানের পরবর্তী গ্রামটা হলো মিরাক। এই মিরাক গ্রামটা মান গ্রাম থেকে প্রায় 12-13 কিলোমিটার দূরে হবে। জলের রংটা কিন্তু দারুণ লাগছে, কোথাও একটু গাঢ় নীল, কোথাও একটু কম নীল, কোথাও বা একটু সবুজ। কোথাও বা সি গ্রিন। এত সুন্দর লেক আমি এই জীবনে আমার প্রথমবারই দেখলাম। আমি গুরুদঙ্গরও দেখেছি, খুব ভালো লেগেছিল, কিন্তু এ যেন আলাদাই। এই সৌন্দর্য ব্যাখ্যা করার বাইরে। ওই যে দূরের গ্রামটা দেখতে পাচ্ছেন, ওটাই হলো মিরাক। আর আমরা লেকের ধারে রাস্তা ধরে এগিয়ে চলেছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মিরাক গ্রামের। এই মিরাক গ্রামেও আপনারা এসে বিভিন্ন থাকার জায়গা পেয়ে যাবেন যদি প্যাংগং লেকে ঘুরতে আসেন। মিরাক থেকে কিন্তু প্যাংগং লেক একদম সামনে। আর একটা বিষয় হলো মান, মিরাক এই সমস্ত
যে গ্রামগুলো আছে প্যাংগংয়ের ধারে, সেখানে আপনারা এলে পরে কিন্তু সন্ধেবেলা 5টা থেকে 11টা অবধি কারেন্ট পাবেন, তারপরে কিন্তু আর ইলেকট্রিসিটি থাকে না। আবার পরের দিন সকালে ঘন্টা দুয়েকের জন্য হয়তো দেয়, কিন্তু যেগুলো একটু বড় রিসর্ট টাইপের করেছে এখানে, তারা নাকি জেনসেট ইউজ করে সারাদিনই ইলেকট্রিসিটি প্রোভাইড করে। এর পরবর্তী গ্রাম হলো খাকেট, এখান থেকে 4 কিলোমিটার। খাকেট যাওয়ার পথে রাস্তা এমন সুন্দর আর এতটাই কাছ দিয়ে গেছে যে কিছু জায়গায় মনে হচ্ছে যেন রাস্তা এই প্যাংগং লেকের সঙ্গে মিশে যাচ্ছে। ধার দিয়েই যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে রাস্তাটা একটু লেকের থেকে সরে গেল, আর মাঝেই যে দেখতে পাচ্ছেন এই পাহাড়টা চলে এলো। এখন দেখি এই রাস্তা কতক্ষণ চলে এবং আবার আমরা প্যাংগং লেককে কতক্ষণ বাদে দেখতে পাই। প্যাংগং লেকে নীল জলরাশি দেখতে দেখতে আসছিলাম, তারই মাঝখানে একেবারে চলে এলাম ধূসর পাহাড়ের মাঝে। এখানে কিন্তু আমি দূর দূর অবধি একটাও গাছপালা কিছুই দেখতে পাচ্ছি না। এই জায়গাটাকে বলাই যেতে পারে একদম দ্য মিডল অফ নোওয়্যার। তবে একটা জিনিস মানতেই হবে, লাদাখের পরিবেশকে যে রূপেই দেখবেন আপনি সেই রূপেই সুন্দর, অসম্ভব সুন্দর। এই একটু আগেই যে রুক্ষতা দেখছিলাম সেই রুক্ষতা কাটিয়ে কিন্তু আবার দেখছি সবুজ ঘাস জমির পাশ দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে। এই কথাটাই আমি বারবার বলছি এই ভ্রমণের প্রথম দিন থেকে, যে এই যে বৈচিত্র্য লাদাখের, এই মুহূর্তে একরকম দেখছেন এবং পর মুহূর্তে আরেক রকম দেখছেন। মানে এই বিষয়টাই আপনাকে প্রতি মুহূর্তে রোমাঞ্চিত করবে। এবং তার সঙ্গে পাহাড়ের যে রং, মানে বলে বোঝানো যাবে না। প্রকৃতি যখন বানিয়েছে জায়গাটাকে, 2 হাত দিয়ে ধরে বানিয়েছে, সমস্ত উজাড় করে বানিয়েছে। চিসুলে এখানে যে রাস্তাটা ভাগ হচ্ছে, এই ডান দিকটা দিয়ে গেলে পরে হানলেতে দূরত্ব বেশি পড়ে, কিন্তু উনি বললেন যে রাস্তাটা ভালো, ওই ডান দিকের রাস্তাটা, আর এই সোজা রাস্তাটা গেলে দূরত্ব কম, কিন্তু এতে নাকি অফরোড আছে। এখন দেখি কি ডিসিশন নেওয়া হয়, তার উপর ভিত্তি করে আমরা এগোবো। চিসুলের যে মোড়টা রয়েছে সেই মোড়টা থেকে আমরা ফাইনালি ডিসিশন নিলাম যে আমরা ডান দিকের রাস্তাটা দিয়েই যাব, ওই রাস্তাটা ভালো। তাই ঢুকে পড়লাম ওই রাস্তাতে। ঢুকে দেখবেন ডান দিকে একটা লাস্ট রেস্টুরেন্ট বলে রেস্টুরেন্টও আছে। আপনারা যদি এখান থেকে আমরা জল টল নিয়ে নিচ্ছি একটু। এই যে নিয়ে আমরা হানলের দিকে এগোবো। হানলে এখনো অনেক দূর। মাঝে আমাদের নিয়মাতে যেতে হবে একটু ডিটর নিয়ে, আমাদের ওখানে একটুখানি পেট্রোল ভরতে হবে, আর জারিকেনগুলোতেও তেল নিয়ে নিতে হবে, যাতে পরবর্তী সময় কোনো তেল সংক্রান্ত বিপদে না পড়ি। আমরা এখন চিসুল গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি। এখানকার সমস্ত বাড়ির প্যাটার্ন কিন্তু একই রকম, একই রকমের জানলা, একই রকমের দরজা, সবই একই রকম। চিসুল চেকপোস্ট, এখানে আমাদের পারমিট জমা করে দিতে হলো, 1 কপি পারমিট জমা করিয়ে আবার আমরা এগিয়ে চলছি
যেতে যেতে কথা হচ্ছে। চিসুরের যে পুলিশ চেকপোস্টটা দেখালাম, ওটা পার করেই সঙ্গে সঙ্গে বাঁ হাতে একটা টার্ন আছে, ওই টার্নটা নিয়ে আমরা এগিয়ে চললাম। আর এই দেখুন এখানকার রাস্তার অবস্থা, আবার সেই ভাঙাচোরা রাস্তা দিয়েই এগিয়ে যাচ্ছি। আর আপনারা যখন লাদাখে বাইক নিয়ে আসবেন, অবশ্যই 2-3টে জিনিস মাথায় নিয়ে আসবেন। এক হলো অফরোড, 2 হলো ধুলো, 3 হলো কাদা। এই 3টে কিন্তু নিত্য সঙ্গী, আপনার সঙ্গ ছাড়বে না। বলতে বলতেই সবই দেখতে পেয়ে গেলেন, ধুলো, জল, কাদা। একদিকে যেমন এই ধুলো, জল, কাদা, ভাঙা রাস্তা এসবও পাচ্ছি, তার সঙ্গে মন খুশি করে দেওয়ার মতো এরকম চারিপাশের দৃশ্যও দেখতে পাচ্ছি। আজ আমার হিমালয়ান হানলে ব্ল্যাক হানলে চলেছে, আলাদাই অনুভূতি। এই গাড়িগুলোকে ওভারটেক না করতে পারলে সারা রাস্তা মারাত্মক পরিমাণে ধুলো খেতে হবে। এইটাই হলো হানলে যাওয়ার রাস্তা, একদম প্রান্তর, তার মাঝখান দিয়ে এরকমই, এটাই রাস্তা। আজ দিয়ে রাস্তা হচ্ছে, রাস্তার কাজটা চলছে, যার জন্য এখন অবধি এই রাস্তাটা দিয়েই যেতে হচ্ছে। দেখি সামনে ওঠার জায়গাটা কোথায়। একদম দিশাহীন প্রান্তর। এখানে রেজাংলার সম্বন্ধে লেখা আছে 1962 ইন্দো চাইনিজ ওয়ার। এই সামনেই খুব সম্ভবত রেজাংলা ওয়ার মেমোরিয়াল। এই যে রেজাংলা মেমোরিয়াল 13 কুমায়ুন। এই হচ্ছে রেজাংলা ওয়ার মেমোরিয়াল। 1962 ইন্দো চাইনিজ ওয়ারে এখানে যে বীর সেনারা শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যেই এই মেমোরিয়ালটা করা হয় পরবর্তী সময়। আমরা একবার ভেতরটা ঘুরে দেখিনি।
ये तो वीडियो बंद कर देंगे। बंद कर दूँ? ওকে স্যার। এটা হচ্ছে সাইতান সিং অডিও ভিজুয়াল হল। এখানে ভেতরে যুদ্ধ সম্বন্ধে একটা অডিও ভিজুয়াল জিনিস দেখানো হয়। এই জাংলাতে 1962 ইন্দো চাইনিজ ওয়ারের যে ইতিহাস সেটা এখানে দেখলাম, এবং একটু খুব ভালো অডিও ভিজুয়াল করেছেন অমিতাভ বচ্চনের গলা দিয়ে, সেটা এখানে দেখানো হলো, শোনানো হলো। গায়ে কাটা দিয়ে দেওয়ার মতো। মাত্র 124 জন সৈনিক, চীনের প্রায় 3000 সৈনিকের সঙ্গে লড়াই করে যেভাবে এই জায়গাটাকে প্রোটেক্ট করে রেখেছিল, তারই কাহিনী এখানে বর্ণনা করা আছে। আমরা আবার এগিয়ে চলছি, আর রাস্তার অবস্থা এরকমই। এইভাবেই এই ভাঙাচোরা রাস্তা দিয়েই যেতে হবে। নোবরা যাওয়ার রাস্তা কিন্তু অসাধারণ সুন্দর রাস্তা, পুরো ট্রেল, মাটির ট্রেল। চাকা দেখে দেখে ওই চাকার কথা বলতে পারছি না, চাকার ট্রেল দেখে দেখে এগোতে হচ্ছে। বুঝতেই পারছেন প্রত্যেক মুহূর্তে গাড়ি স্কিড করছে। পাশে অবশ্য একটা রাস্তা আছে, ভাবছি এবার এই রাস্তাটাতে উঠে পড়বো, দেখি রাস্তাটা দিয়ে কত দূর যাওয়া যায়। এই একদম পুরো ভুসো মাটি। চলো উঠে পড়ো। উঠে পড়েছি, একটু আস্তে চালাই, প্রমিত উঠুক। হ্যাঁ, প্রমিত উঠে পড়েছে। এই রাস্তাটা দিয়ে দেখি কতদূর রাস্তাটা পাই। এই রাস্তার অবস্থাও একই, এখানেও পুরো ঝুরঝুরে বালি, চাকা খালি ফিস্টেল হচ্ছে। তাও তুল্যমূল্য ভালো, ওই মাটির ট্রেলটার থেকে অনেক ভালো। হ্যান্ডেলটা উল্টো দিকে ঘোরা, হ্যান্ডেলটা পুরো উল্টো দিকে ঘোরা, ওই হ্যান্ডেলের গোড়ায় চাপ দে। 1 2 3 রেডি, 1 2 3 স্ট্যান্ড কর। ধরে রাখতে পারছি না। হ্যাঁ, উঠে পড়, উঠে পড়, ধরে আছি। অমিতকে বললাম আগে যা, আমি আর অভিজিৎ ওর পেছনে যাই। আজ এই যুদ্ধ আমাদের চলতেই থাকবে। একটু ট্রেল দেখে সাবধানে গাড়িটা চালিয়ে নিই, যতটা সাবধানতা অবলম্বন করা যায় ততটাই ভালো। সামনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, আগে সাইনবোর্ডের কাছে যাই। সোজা রাস্তায় নো এন্ট্রি, ডান দিকের রাস্তা নিতে হবে আমাদের। রে এতক্ষণে আবার একটুখানি ওই রকম রাস্তা পেয়েছি। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে রাস্তার দুধারে পাথর দিয়ে একটা গাইডলাইন বানানো আছে, মানে এই গাইডলাইন মেনে আপনাকে যেতে হবে যদি আপনি হানলে যেতে চান। যদি গাইডলাইন ছেড়ে গেলেন, বলতে পারছি না, আপনি চীনও চলে যেতে পারেন। এদিকে সামনেই চীন আছে, এদিকে দেখলেন চীনে চলে গেছেন।
একদম উইন্ডোজে স্টার্ট পেজ। দেখতে গেছিলাম, দেখতে গিয়ে এক্ষুনি বিপদ ঘটে যেত। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে হাতের রিস্ট অসম্ভব ব্যথা হচ্ছে, কিন্তু যখনই সামনের পাহাড়গুলো দেখে নিচ্ছি সব ব্যথা চলে যাচ্ছে। সাবধানে পার করি, কালকে আমার 2-3 বার জুতো ভিজে গেছে। এটা তারা চেকপোস্ট। এই চেকপোস্টে এসে আমাদের আবার পারমিট দেখাতে হচ্ছে। চেকপোস্ট থেকে জানতে পারলাম লোমা অবধি এখনও নাকি 22 কিলোমিটার রাস্তা এরকমই। লোমা যাওয়ার আগে রাস্তাটা খারাপ, কিন্তু প্রকৃতিটা অসাধারণ। এখন যাওয়ার রাস্তা পাচ্ছিলাম ভাঙাচোরা, আবার সেই মাটির ট্রেল চালু হয়ে গেল, বালি মাটির ট্রেল। পাশে রাস্তা হচ্ছে অবশ্যই, কিন্তু সে রাস্তা এখনো ন্যূনতম যাতায়াতের যোগ্য হয়ে ওঠেনি, তাই আমাদের এই বালির ট্রেল দিয়েই যেতে হচ্ছে। পুরোই মাটি, দেখতেই পাচ্ছেন কিরকম স্ট্রাগল করতে হচ্ছে। রাস্তা কি বলবো, বাপরে বাপ, তো বালি আর বালি, খালি যেদিকেই ঘুরছি সেদিকেই বালি। মরুভূমির মতো খালি বালি আর বালি। বেসিক্যালি এই জায়গাটা দেখে আমার মনে হচ্ছে যে এটা এক ধরনের মরুভূমি। এখানে বাইক চালানো সত্যি ডিফিকাল্ট। আর এই জায়গাটা কিন্তু ওই আগে যেরকম মাটির মধ্যে দিয়ে আসছিলাম সেরকম নয়, তলায় রাস্তা আছে, তার উপরে ভর্তি বালি হয়ে রয়েছে, ফলে ওখানে যদি পড়ে যেতাম তাহলে কিন্তু লাগতো না, এখানে কিন্তু লাগবে পড়ে গেলে, তাই সাবধানেই চালাতে হচ্ছে গাড়িটা। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। ডান দিকে গেলে নিয়মা, বা দিকে গেলে হানলে। লোমা চেকপোস্ট, এই চেকপোস্টে আমাদের সব পারমিটগুলো আবার জমা নিচ্ছে, তারপরে আমরা হানলের দিকে এগিয়ে যাব। যাক, এতক্ষণে ভালো রাস্তা পেয়েছি হানলে যাওয়ার দিকে। ডুমতি বাদিকে, সোজা গেলে হানলে। হানলের দিকে ঢুকে পড়লাম।
হানলে এখান থেকে 40 কিলোমিটার দূরে। এই জায়গাটাও দেখে মনে হচ্ছে যেন মরুভূমি একবার। চারিদিকে খালি বালি আর বালি। রাস্তার এক একটা বাঁক মোড়ার সাথে সাথেই পাহাড়ের রূপ রং সব পাল্টে যাচ্ছে এবং এটা বারে বারে ঘটছে। হানলে আর 20 কিলোমিটার বাকি আছে, তারই মধ্যে কি সুন্দরটাই না লাগছে। একে তো পাহাড়ের রং ক্রমে ক্রমে পরিবর্তন হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এক রঙের পাহাড়, পর মুহূর্তে আরেক রঙের পাহাড়। তার মধ্যেই সামনের মেঘগুলো মনে হচ্ছে পাহাড়ের মধ্যে নেমে এসছে। দারুণ লাগছে, দারুণ। আবার এদিকটার পাহাড়ে একটু মেঘের ছায়াটা পড়েছে, তার জন্য এই পাহাড়গুলো আরেক রকমের রং পেয়ে গেছে। তবে হানলে এসে বা আসার পথে যে উপলব্ধি হচ্ছে সেটা হলো এই হানলের মরুভূমিটা তো নুব্রার মরুভূমির থেকেও বড়। দারুণ দারুণ, শুধু দেখুন কি অপূর্ব পাহাড়ের রঙগুলো। এবং বলতে বলতেই আবার শুরু হয়ে গেল অফরোড। না, এটা এই গেটটা বানাচ্ছে বলে শুধুমাত্র ছোট্ট একটা ডাইভারশন। এখানে মনে হচ্ছে গাইডের কিছু হয়েছে, তাই সারাই চলছে। তাই যেতে যেতে এই কদিনের অল্প দু একটা অবজারভেশন। আমরা ঝাঁসকার করেছি, ঝাঁসকার করার সময় আমাদের ধারণা ছিল ঝাঁসকার খুব টাফ এবং ঝাঁসকারের রাস্তাঘাট প্রচণ্ড অফরোড কঠিন। কিন্তু আজকে হানলে আসার পথ কিন্তু সেই ধারণা ভেঙে দিয়েছে। আমরা প্যাংগং থেকে হানলে এলাম বা আসছি, এখনও পৌঁছায়নি, আর 3-4 কিলোমিটার বাকি। এই যে রাস্তার অভিজ্ঞতা যা দেখলেন, তাতে দাঁড়িয়ে আপনারা বুঝতেই পারছেন যে অমানসিক একটা অফরোডিং ছিল আজকে। আর দ্বিতীয় জিনিসটা হলো এই হানলেতে কিন্তু একটা অ্যাস্ট্রো অবজারভেটরি রয়েছে, যেখান থেকে মহাকাশের গবেষণা করা হয়। আর এই অবজারভেটরিতেই আগে পৃথিবীর সবচেয়ে বড় টেলিস্কোপ ছিল। বর্তমানে মনে হয় এটা দ্বিতীয় হয়ে গেছে। তবে একটা কথা বারবারই বলছি, সেটা হলো বিআরও আর ইন্ডিয়ান আর্মি, এই দুই সংস্থান যদি না থাকতো তাহলে লাদাখ এক্সপ্লোর করা বা লাদাখে ঘুরতে আসা কোনো দিনই সম্ভবপর হতো না। ওনাদের 24 ঘন্টার যে সাপোর্ট, সেই সাপোর্টের জন্যই আমরা সাধারণ মানুষ যারা আছি তারা লাদাখ ঘুরতে আসতে পারি, দেখতে পারি, নিজেদের মতো করে আনন্দ করতে পারি, রাস্তাঘাটের মজা নিতে পারি। বলতে বলতেই বললাম এই
আর এই রাস্তা হচ্ছে ওয়ে টু উমলিংলা ভায়া ফটিলা টপ। আগামীকাল আমরা এই রাস্তা ধরেই উমলিংলার দিকে যাব। আপাতত হানলেতে গিয়ে আমাদের হোটেল খুঁজতে হবে। এই যে এখানে মাইলস্টোন দেখতে পাচ্ছেন, হানলে 0 কিলোমিটার, অর্থাৎ আমরা হানলে পৌঁছে গেছি। এই আই লাভ হানলে লেখাটা থেকে একটু এগিয়ে গিয়ে বললো যে 2 কিলোমিটার দূরে হানলে ভিলেজ দেখাও যাচ্ছে এখান থেকে। এখানে যাই। বহু জায়গায় শুনেছি, দেখেছি। আজ রাতে আমরাও চেষ্টা করব, যদি মিল্কি ওয়ে দেখা যায় হানলে থেকে। শুনেছি খুব ভালো দেখা যায় হানলে থেকে। দেখি আমাদের সেই দেখার সৌভাগ্য হয় নাকি। এখানে রাস্তাটা একটু এরকমই, এখনো পাকা হয়নি। ঠিক আছে, হানলে ভিলেজে গিয়ে হোটেল নিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। হানলে ভিলেজটাও কিন্তু দূর থেকে বেশ ভালোই লাগছে দেখতে। এত দুর্গম রাস্তা দিয়ে তো আসার উদ্দেশ্য একটাই, যাতে এখানে এসে এই সমস্ত জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য তা আমরা একটু উপভোগ করতে পারি। অসাধারণ সুন্দর ভ্যালি, খুব সুন্দর, খুবই সুন্দর। কি লাগবে? হানলে ভিলেজে ঢোকার আগে এখানে আবার আমাদের পারমিট দেখাতে হবে। বাইকটাকে সাইডে রাখি। এখানে আছে রিসোর্স ম্যাপ অফ হানলে বাই রয়্যাল এনফিল্ড। আর এই যে হানলে গ্রাম শুরু হয়ে গেল। এখানে বিভিন্ন হোমস্টেগুলো রয়েছে। হোমস্টে খুঁজতে বেরিয়েছি। তারই মধ্যে এই যে ওপরে দেখতে পাচ্ছেন গোল একটা টোম মতো পাহাড়টার ওপরে, ওটাই অবজারভেটরি। হানলে চেকপোস্টের একদম মুখেই জুলে হোমস্টে। এইখানেই আমরা আপাতত আজকে থাকার জন্য ব্যবস্থা করলাম। এখন সব লাগেজগুলো আনপ্যাক করা হবে। এখনকার মতো গুড বাই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।